হেই এভরিওয়ান, চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। দেখো দুপুরবেলা হঠাৎ খেয়ে দিয়ে উঠেছি, আমাকে হঠাৎ করেই রিপ বললো ওটো ওটো চলো মা, ঘরে থাকতে ভাল লাগছে না, দুজন মিলে কোথাও ঘুরে আসি। আমি ওকে বললাম এরকম কোথায় যাবে হঠাৎ করে, তো সাডেন প্ল্যানই বলতে পারো। তো দুজন মিলে রেডি হলাম আর বেরিয়ে পড়লাম কিন্তু সোজা রাস্তায়। বিয়ের পর কিন্তু এরমভাবে ঘুরতে যাওয়া দুজনের সত্যিই ফার্স্ট টাইম। তো আশা করছি গেস করতে পারছো কোন রাস্তায় আছি আমরা। গেস করতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু শুধু আমরা এই রাস্তার মানে সে বলতে পারো সেদিনকে আমরা রাইডেই বেরিয়েছি বাইক নিয়ে। আর বাইক রাইড কাদের কাদের ভালো লাগে, বাইক রাইড লাভার কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ওখান থেকে আরও একটা জায়গায় চলে গেছিলাম, যেইটার ইনফরমেশন তোমরা পরে পাবে বড় ব্লগে। তো রোজ আমি তোমাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করছি, এবার থেকে প্রতিদিন ব্লগ তোমরা পেয়ে যাবে। কি পাচ্ছ তো, কথা রেখেছি কিন্তু আমি তোমাদের সাথে, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।